बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। निर्घुम स्वप्ने बेचे थाका सर्वाइवल स्लीपलेस ड्रीम्स देखते चोख रखते हबे, सबस्क्राइब करे थाकते हबे आमादेर साथे। সানডে ফান্ডে উইকেন্ড এন্টারটেনমেন্ট সাপ্তাহিক একটা বিনোদনের পর্ব নিয়ে আসছি। আজকে থাকছে স্কুল ফ্রেন্ড এম আই সুজনের লেখা ও সুর করা স্বপ্নের রাজকুমার শিরোনামে একটি গান, যেটি আমার হাজবেন্ড এবং আমি গাচ্ছি, মানে কণ্ঠে খুরশিদ আলম রুমেল ও ফারহানা সুইটি। যাই হোক, আমি আমার চ্যানেলটাকে নিয়ে নতুন করে কাজ শুরু করেছি। যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে সুখবর দিতে যাচ্ছি, প্রতি সপ্তাহে আমি সানডে আমি নিয়ে আসছি একটা এন্টারটেইনিং ভিডিও, এবং প্রতিদিন তো থাকছে জীবন কাহিনীর উপরে ভিডিও। তো সবাই সাথে থাকবেন সার্ভাইভাল স্লিপলেস ড্রিমস, মানে স্লিপলেস ড্রিমসের সাথে থাকবেন। এবং আজকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের পর্বটা কেমন লেগেছে, এবং এরকম প্রতি সপ্তাহে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চান কি না। তো শুরু করতে যাচ্ছি আজকের গানটা। খুব নার্ভাস, কারণ বন্ধু অনেক কষ্ট করে পাঠিয়েছে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। স্বপ্নে রাজকুমার হয়ে তুমি এলে জীবনে, আমি তোমার ভালোবাসার কৃতদাসী। হোক না রোদ বৃষ্টি ঝড় আগলে রেখো বুকে, আমরণ শুধু তোমাকে ভালোবাসি। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমায় ভালোবেসে। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমায় ভালোবেসে। জ্যোৎস্না রাতের আলোয় অথবা নিকষ কালোয়, আমি শুধু তোমাকেই চাই। যখন সূর্য ওঠে দিনের আলো ফোটে, আমি শুধু তোমার পাশে চাই। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমার ভালোবেসে। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমার ভালোবেসে। স্বপ্নে রাজকুমার হয়ে তুমি এলে জীবনে, আমি তোমার ভালোবাসার কৃতদাসী। হোক না রোদ বৃষ্টি ঝড় আগলে রাখো বুকে, আমরণ শুধু তোমাকে ভালোবাসি। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমায় ভালোবেসে। কথা দিলাম থাকবো পাশে রোদ বৃষ্টি ঝড়ের শেষে, কাটুকে জীবন আমার শুধু তোমায় ভালোবেসে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত মিষ্টি একটা গান লিখে এবং সুর করে পাঠানোর জন্য। অনেক ধন্যবাদ বন্ধু, ভবিষ্যতে আরো কিছু গান আমাদের অডিয়েন্সের জন্য বলছি। এটা হচ্ছে আমাদের স্কুল ফ্রেন্ড এম আই সুজন, ও আমাদের স্কুল ফ্রেন্ড। তো ও সব সময় গান করতো, অনেক সুন্দর করে গান করে। তো আমার হাজবেন্ডও, আমরা সবাই স্কুল ফ্রেন্ড ছিলাম, তো ও অনেক সুন্দর গান করতো, ও অনেক সুন্দর গান করতো, কিন্তু আমাদের আসলে গান জিনিসটা ছেড়ে দেওয়া হয়েছে। তো সুজন অনেক রিকোয়েস্ট করছিল গান গাওয়ার জন্য, তো তখন আমরা বলেছিলাম যে আমাদের জন্য তুই লিখে সুর করে তারপরে পাঠা। কিন্তু ও যে সত্যি সত্যি একটা গান লিখে সুর করে আমাদের জন্য পাঠিয়ে দিবে, সেটা আসলে আমরা, এটা আমরা অনেক সারপ্রাইজ হয়েছি। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, এতটা দূর থেকে এতটা কষ্ট করে একটা গান সুর করা, লেখা কতটা কষ্টের,
আসলে সেটা যারা পরে এই কাজটা তারা বুঝে। অনেক সুন্দর হয়েছে গানটা, জানি না গানটা সুন্দর করে গাইতে পারছি কিনা, ও তো অনেক সুন্দর করে গায়, আমি অত সুন্দর করে গাইতে পারি না। তারপরও অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের জন্য গানটা লেখার জন্য। অনেক ধন্যবাদ বন্ধু, শুরু থেকে তুই আমাদের পাশে ছিলি, এখনো আছিস, ইনশাল্লাহ সামনেও থাকবি। আমার অনেক বন্ধুরা আমাকে এখনো হয়তো বা ওভাবে সাপোর্ট করে না, তুই যেভাবে সাপোর্ট করেছিস ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, কেউই সাপোর্ট করে না, বন্ধু বান্ধবী বলতে গেলে খুব কম, গুটি কয়েক। যাই হোক, আমরা এগিয়ে যেতে চাই, বাকিটা ভাগ্যের হাতে ছেড়ে দিলাম। আর যদি আমাদের গানটা দেখে ভালো লাগে, আর আমার চ্যানেলটাতে কিন্তু আমি আমাদের মানে লাইফ হিস্ট্রিটা পাবলিশ করছি স্টেপ বাই স্টেপ, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কাহিনিটা শুনতে দিন দিন ভালো লাগবে, কারণ অনেক মিষ্টি একটা প্রেমের কাহিনী যেটা একটু এক্সেপশনাল আমার কাছে। তাই আমার মনে হয়েছে যে আমি এটা অডিয়েন্সের সামনে নিয়ে আসি, যদিও এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়েছে আমাদের লাইফে, তারপরও আমি টিকে আছি শুধুমাত্র আমার গুটি কয়েক ভালোবাসার মানুষের জন্য, তারা অনেক সাপোর্ট করে। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের জীবন কাহিনীটা শুনতে, কিংবা প্রতি সপ্তাহে আমরা এরকম একটা এন্টারটেইনিং ব্যাপার নিয়ে আসবো, যেমন আমরা দুজনে মিলে গান গাইতে পারি কিংবা অভিনয় করতে পারি যে কোনো কিছু একটা, এটা সাপ্তাহিক একটা ইয়ে থাকবে এবং প্রতিদিন একটা একটা ভিডিও পাবলিশ হবে আমার জীবন কাহিনীর উপরে। তো আপনারা যদি শুনতে চান এবং আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে যেটা হবে, আপনার আমাদের নোটিফিকেশান আপনাদের ঘরে সবার আগে পৌঁছে যাবে। আর আমার রূপকথার অন্তহীন শৈশবকে তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমার ছোট্ট মেয়েটার ও চ্যানেলটাও সাপোর্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।